হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল জানতে অফিসিয়াল। তো আজকে আমরা দেখাবো কীভাবে আইফোনের রিংটোন আপনি অ্যান্ড্রয়েড সেট করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আপনি অ্যাপসে যান, প্লে স্টোরে যান, দেখুন আইফোন রিংটোন 2018 এটা লিখে সার্চ দেবেন। ওপেনে যান, তারপরে দেখুন এই যেটা আইফোন রিংটোন অরিজিনাল 1 দেখুন, দেখতে পাচ্ছেন। সেট করবেন, এখানে গিয়ে দেখুন লেখাই আছে সেট আস রিংটোন। তো এটা ক্লিক হয়ে গেছে। চলুন এখন আমরা টেস্ট করি। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন। তো ফ্রেন্ডস, অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।